আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর কানেক্টরস বা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ডস একটি ইম্পর্টেন্ট টপিকের আজকে আমরা করব। তো এর আগের ক্লাস আমরা বেসিক, এরপর হচ্ছে সময় এবং বৈসাদৃশ্য, এই টাইপগুলোর মধ্যে কোন কোন ওয়ার্ড পড়ে সেই ওয়ার্ডগুলো আমরা পড়েছিলাম। কি আজকে আমরা পড়বো পেয়ার্স, মানে জোড়া থাকলে হয়তোবা দেখা যাবে ওই ওই ফিল ইন দ্য ব্ল্যাঙ্কসে এক পাশে বোথ দেওয়া রয়েছে, তাহলে অন্য পাশে আমরা অ্যান্ড দিব, এবং নট অনলি থাকলে বাট অলসো, বোথ থাকলে অ্যান্ড, এদার থাকলে অর, নেদার থাকলে নট। তো এগুলো দেখে বুঝতে হবে। এরপর আরো কিছু ওয়ার্ড রয়েছে পেয়ারের মধ্যে, জোড়ার মধ্যে। নো সোনার হেড থাকলে এখানে দেন হবে। এরপর আমরা দেখি এফ। পেয়ারের মধ্যে জোড়া শব্দের মধ্যে এই শব্দগুলোই রয়েছে, এগুলোই খুবই কমনলি আসতে দেখা যায়, এর বাইরে কম দেখা যায়। বাট প্রশ্ন দেখলে বা বিগত বছরগুলো দেখলে বোঝা যায় যে এর মধ্যে হচ্ছে কোয়েশ্চেন হয়। এরপর আমরা পড়বো, এর আগের ক্লাসে আমরা দুটো পড়েছিলাম, কন্ট্রাস্ট আর হচ্ছে টাইম, আর হচ্ছে এটা পেয়ার্স গেল। এখন পড়বো হচ্ছে এডিশন, মানে হচ্ছে দুইটা সেন্টেন্সকে যদি যুক্ত করতে হয়। এমনিতে হচ্ছে কারেক্টার্স মানে হচ্ছে দুইটা সেন্টেন্সের মাঝখানে বসে লিঙ্কিং ওয়ার্ডস হিসেবে কাজ করে, দুইটা সেন্টেন্সকে যুক্ত করে। কিন্তু এডিশনের মধ্যে এটাও সেম মিনিং, বাট কিছু ওয়ার্ড এখানে ব্যবহার করা হয়, সেই ওয়ার্ডগুলো সম্পর্কে আমরা জানবো। তো ফার্স্ট হচ্ছে বিসাইডস। বিসাইডস মানে হচ্ছে পাশাপাশি। ধরো একটা সেন্টেন্স বললো, মানে এটা শেষ হলো, পাশাপাশি এই কাজটাও করছে, মানে এই কাজটা করার পর পাশাপাশি এই কাজটাও করছে, এরকম যদি কোনো সেন্টেন্স আমরা পাই তাহলে সেক্ষেত্রে আমরা বিসাইডস ব্যবহার করতে পারি। এবং বিসাইডস বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শুরুতে বসে। এরপর হচ্ছে মোরওভার। বেশিরভাগ ক্ষেত্রে লাস্টের দিকের গুলো, মানে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস এর লাস্টের দিকে যখন দেখবে, তখন ওই মোর ওভার, বিসাইডস এগুলো দিয়ে ফিল আপ করা হয়। তো সেন্টেন্স পড়ে বুঝতে হবে কি ব্যবহার করতে হবে। মোরওভার মানে মোরওভার হচ্ছে শুরুতে বসবে এবং কমা থাকবে। মোরওভার লিখে তারপর হচ্ছে কমা থাকবে, এটা বোঝাচ্ছে। এরপর হচ্ছে ফার্দার মোর। তো এটা হচ্ছে শুরুতে বসবে, এরপরও হচ্ছে কমা থাকবে সেম। তারপর ইন এডিশন টু, এটাও খুব কমনলি বসানো হয়। তো ইন এডিশন টু হচ্ছে বাইকের মাঝখানে বসবে। তারপর হচ্ছে অ্যাবভ অল, এটার পর হচ্ছে কমা থাকবে, মানে পরিশেষে বলা যায় অ্যাবভ অল বা উপর ফুল, মানে ফুল প্যাসেজটা পড়ে এরকম একটা লাস্টের লাইন থাকলে এরকম অ্যাবভ অল মানে পরিশেষে কি বলা যায়। এরপর হচ্ছে অলসো, অর্থ হচ্ছে শেষে, না সরি, অলসো তো তাও বা এরকম বোঝাচ্ছে, মানে যুক্ত অর্থে বোঝাচ্ছে। তো অলসো হচ্ছে শেষে বসে, সেটা বোঝানো হয়েছে। শেষে বলতে অলসো অর্থ না, মানে হচ্ছে এটা শেষে বসে, বাইকে শেষে বসে। আমরা যে এখানে লিখেছি মানে শুরুতে বা কমা থাকবে, এগুলো হচ্ছে বোঝার জন্য যে সেন্টেন্সের মধ্যে এই ওয়ার্ডটা বসলে মানে কিভাবে কি হতে পারে ওটাই, এগুলো অর্থ না। অ্যাগেইন, অ্যাগেইন হচ্ছে শুরুতে বসে। as well as,
এটা বাক্যের মাঝখানে বসবে। তারপর টু টু হচ্ছে টু বসতে পারে, এটা হচ্ছে শেষে বা মাঝখানেও বসতে পারে। তারপরে এন্ড, এটা বাক্যের মাঝখানে বসতে পারে। তো এডিশন থেকে আমরা একটা এক্সাম্পল দেখব কিরকম ব্যবহার করতে হয়। তাহলে দেখি কি তো হি অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ডস হ্যাজ কাম। তো এখানে দুইটা সেন্টেন্সকে হি এটা সাবজেক্ট এবং এখানে যে আরেকটা ক্লজ রয়েছে, তো দুটো ক্লজকে হচ্ছে যুক্ত করা হয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে। মানে সেও আসবে, তার সাথে হচ্ছে হি অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ডস হ্যাজ কাম, সে আসবে তার ফ্রেন্ডও আসবে, এটা বোঝানো হয়েছে।